ଆପଣଙ୍କୁ ବାଳକୁମାରୀ ମନ୍ଦିର ପହଞ୍ଚିବା ଆଗରୁ ହିଁ ଏଇଟା ପଡ଼ିବ, ମାନେ ଏଇ ଶିବଲିଙ୍ଗଟି ପଡ଼ିବ। ହ୍ୟାଲୋ ଏଭ୍ରିୱାନ୍, ୱେଲକମ୍ ଟୁ ୱାନ୍ ନ୍ୟୁ ଏପିସୋଡ୍। ସୋ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଫାଇନାଲି ଆଜି ଆମେ ଆସିଛୁ ମାଆ ବାଳକୁମାରୀ ଟେମ୍ପଲ୍କୁ। ଆଉ ଫ୍ରେଣ୍ଡସ୍, ପ୍ରଥମେ ଆମେ ଯାଇଥିଲୁ ତପ୍ତପାଣିକୁ, ତପ୍ତପାଣିରୁ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଆମେ ରିଟର୍ନ ହେଇକି ଆସିଛୁ ମାଆ ବାଳକୁମାରୀ ଟେମ୍ପଲ୍କୁ। ଆଉ ଫ୍ରେଣ୍ଡସ୍, ମାଆ ବାଳକୁମାରୀ ଟେମ୍ପଲ୍ ଅଛି ଗଞ୍ଜାମ ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟରେ। ଆଉ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଏଇ ଟେମ୍ପଲ୍କୁ ଆସିବା ପାଇଁ ଆପଣଙ୍କୁ ଚିକିଟି ଆଇବାକୁ ପଡ଼ିବ। ଚିକିଟିରୁ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଆପଣମାନେ ମାଆ ବାଳକୁମାରୀ ଟେମ୍ପଲ୍କୁ ଆସିପାରିବେ। ତ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଫାଇନାଲି ଆମେ ତ ମାଆ ବାଳକୁମାରୀ ଟେମ୍ପଲ୍ ପାଖକୁ ପହଞ୍ଚି ସାରିଛୁ। ଏବେ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଆଉ ଗୋଟେ କିଲୋମିଟର ଅଛି। ତ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଚାଲନ୍ତୁ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଫଟାଫଟ ଯାଇ ପହଞ୍ଚିବା ମାଆ ବାଳକୁମାରୀ ଟେମ୍ପଲ୍କୁ। ଆଉ ଫ୍ରେଣ୍ଡସ୍, ବହୁତ ଗୁଡ଼ାଏ ଲୋକ ନା ଫ୍ରେଣ୍ଡସ୍ ବର୍ତ୍ତମାନ ଟାଇମ୍ରେ ଆସୁଛନ୍ତି। ଦେଖନ୍ତୁ ଫ୍ରେଣ୍ଡସ୍, ସାମ୍ନାରେ କାର୍ ଯାଉଛି, ବହୁତ ଗୁଡ଼ାଏ ଲୋକ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଏଠି ଆସୁଛନ୍ତି। ତ ଆମେ ମଧ୍ୟ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଯିବା, ଦେନ୍ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଆପଣଙ୍କୁ ଦେଖେଇବି ପୁରା ମନ୍ଦିର ଏକ୍ସପ୍ଲୋର କରିକି। ଆଉ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଯଦି ଆପଣମାନେ ଆସୁଛନ୍ତି ଏଇ ଟେମ୍ପଲ୍, ତାହେଲେ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଆପଣମାନଙ୍କୁ ନା ଟିକେଟ୍ କାଟିବାକୁ ପଡ଼ିବ। ଦେଖନ୍ତୁ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଆମେ ଦୁଇ ଚକିଆ ଯାନ ରସିଦ ଆମେ କାଟିଛୁ, 10 ଟଙ୍କା ନେବ। ଯଦି ଆପଣ ବାଇକ୍ ଧରି ଆସୁଛନ୍ତି ତାହେଲେ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଆପଣଙ୍କୁ 10 ଟଙ୍କା ଟିକେଟ୍ କାଟିବାକୁ ପଡ଼ିବ, ଦେନ୍ ଆପଣମାନେ ଭିତରକୁ ଆସିପାରିବେ। ଆଉ ଚାରି ଚକିଆର ଫ୍ରେଣ୍ଡସ୍ ମୁଁ ତ ପଚାରିନି, କିନ୍ତୁ ଆଇ ଥିଙ୍କ 20 ଟଙ୍କା ଥିବ ନହେଲେ 40 ଟଙ୍କା ଥିବ। ତ ଆପଣମାନେ ଯଦି ଆସୁଛନ୍ତି ତାହେଲେ ଟିକେଟ୍ କାଟିକି ଆପଣମାନେ ଭିତରକୁ ଆସନ୍ତୁ। ତ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଚାଲନ୍ତୁ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଯିବା ଫଟାଫଟ ମନ୍ଦିରକୁ, ଦେନ୍ ଫ୍ରେଣ୍ଡସ୍ ମନ୍ଦିର ପହଞ୍ଚିକି ଫ୍ରେଣ୍ଡସ୍ ମନ୍ଦିର ପୁରା ଏକ୍ସପ୍ଲୋର କରିକି ଆପଣଙ୍କୁ ଦେଖେଇବି। ତ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଫାଇନାଲି ଆମେ ପହଞ୍ଚିଯାଇଛୁ ମାଁ ବାଳକୁମାରୀ ଟେମ୍ପଲ୍ର ପାର୍କିଂ ପ୍ଲେସ୍କୁ। ତ ଏଠି ଆମେ ଫ୍ରେଣ୍ଡସ୍ ବାଇକ୍ ପାର୍କ କଲୁ। ଆଉ ଆପଣ ଯଦି ଗାଡ଼ି ଆଣୁଛନ୍ତି ଫ୍ରେଣ୍ଡସ୍, ଏଇ ଜାଗାରେ ପାର୍କିଂ କରିକିନା ଏଇଠୁ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଆପଣଙ୍କୁ ଚାଲିକି ଯିବାକୁ ପଡ଼ିବ। ଦେଖନ୍ତୁ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଏଠି ସିଡ଼ି ଅଛି, ଏ ସିଡ଼ିରେ ଚାଲିକି ଯିବାକୁ ପଡ଼ିବ ଉପରକୁ, ପୁରା ସେଇ ଉପରକୁ ଯିବାକୁ ପଡ଼ିବ। ଯଦି ଫ୍ରେଣ୍ଡସ୍ ଆପଣମାନେ ଆସନ୍ତି ମାଁ ବାଳକୁମାରୀ ଟେମ୍ପଲ୍କୁ, ତାହେଲେ ଫ୍ରେଣ୍ଡସ୍ ମର୍ଣ୍ଣିଂରେ ଆସନ୍ତୁ ନହେଲେ ଇଭିନିଂରେ, କିନ୍ତୁ ଖରାବେଳଟାରେ ଆସନ୍ତୁ ନାହିଁ ଫ୍ରେଣ୍ଡସ୍। ବହୁତ ଖରା ହେଉଛି ଏଇ ଜାଗାରେ, ପୁରା ହାଲତ ଖରାପ। ସୋ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଏଠି ଗୋଟେ ରେଷ୍ଟ ସାଇଟ୍ ଅଛି, ଯଦି ଆପଣମାନେ ହାଲିଆ ଯିବେ ତାହେଲେ ଏଠି ରେଷ୍ଟ ନେବେ। ସୁମନ ବାବୁ, ସୁମନ ବାବୁର ହାଲତ ପୁରା ଖରାପ, ପାଦ ପୁରା ଜଳିଲାଣି ଖାଲି ପାଦରେ। ତ ଫ୍ରେଣ୍ଡସ୍, ମନ୍ଦିରରେ ତ ସୁଟ୍ କରିବାକୁ ଦେଉନାହାନ୍ତି, କିନ୍ତୁ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଚାରିପାଖରେ ଆଉ ନୂଆ ନୂଆ ସବୁ ମନ୍ଦିର ବନାହେଉଛି, ଆପଣଙ୍କୁ ସେ ସବୁ ଦେଖେଇଦେବି। ଆଉ ଏଠି ଫ୍ରେଣ୍ଡସ୍ ପୁରୁଣା ସବୁ କ'ଣ ଥିଲା ସବୁ ଭଙ୍ଗା ହେଇଛି। ଏଇଠି ଦେଖନ୍ତୁ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଏଇଟା ଗୋଟେ ନୂଆଟା ବନାହେଉଛି, ଦେନ୍ ଏଇଟା ଗୋଟେ ନୂଆଟା ବନାହେଉଛି, ଦେଖିପାରୁଥିବେ ଆପଣ। ଆଉ ଏଇ ଭିତରେ କ'ଣ ଅଛି ତାହା ମଧ୍ୟ ଯାଇକି ଦେଖିନେବା। ନନା, ଏ ଭିତରୁ ଯାଇପାରିବୁ? ଏ ଭିତରେ କିଛି ନାହିଁ, ଏ ଭିତରେ ତ କିଛି ନାହିଁ। ତ ଫ୍ରେଣ୍ଡସ୍, ଏଇସବୁ ମନ୍ଦିର ତ ସବୁ ଏଇଟା ନୂଆରେ ବନା ଅଛି। ଆଉ ଏଇଠି ଫ୍ରେଣ୍ଡସ୍ ଭ୍ୟୁ ଦେଖନ୍ତୁ, ମାନେ ଫ୍ରେଣ୍ଡସ୍ 1 ନମ୍ବର ଭ୍ୟୁ ଏଇଠୁ ଆସୁଛି, 1 ନମ୍ବର ଭ୍ୟୁ। ଆଉ ଏଇଠି ଦେଖନ୍ତୁ ଫ୍ରେଣ୍ଡସ୍, ତଳେ ଗାଁ ସବୁ ଅଛି, ବହୁତ ଗୁଡ଼ାଏ ଗାଁ ଆକ୍ଚୁଆଲି ଫ୍ରେଣ୍ଡସ୍ ଏଠୁ ଅଛି। ଦେଖନ୍ତୁ, ଏଇଠି ଗୋଟେ ଗାଁ ଦୁଶୁଛି, ତ ସେଇଠି ଗୋଟେ ଗାଁ, ସିଆଡ଼େ ଗୋଟେ ଗାଁ, ତାର ଆଗକୁ ଆଉ ଗୋଟେ ଗାଁ, ମାନେ ପ୍ରବଳ ଗାଁ ଏଇଠି ଅଛି ଫ୍ରେଣ୍ଡସ୍।
তো ফ্রেন্ডস তলে গোটে শিব মন্দির অছি, বর্তমান আমি যা শিব মন্দির আউ দেখবার সেটি পথর না পুরা শিবলিঙ্গে পরিণত করা হয়েছে, তো সেইটা মধ্যে দেখবা। আইটি শিব মন্দির অছি, আই গোটে ছোটিয়া পার্ক ভাল করা হয়েছে, এটি মধ্যে যা আপনার পুরা তলক যাই দেখে দেবি পুরা। তো চলুন ফ্রেন্ডস এবার এইটু বাহার। হ্যালো গাইস, তো ফ্রেন্ডস ফাইনালি আমি উপর তো পড়াইলু মন্দির উপর, এবার বর্তমান আমি যা এইগুলো অছি শিব টেম্পল সেইটুকু যা। আউ রাস্তা সেপটে বি অছি, আর রাস্তা এপটু বি অছি। বাকি ফ্রেন্ডস মু সমস্ত মু মানে রিকমেন্ড করা চাহু যে মর্নিং রে আসন্তু নহলে ইভিনিং রে আসন্তু এই জায়গাকে, কাহিঁ না প্রবল গরম, যদি মানে বুড়া বুড়ি লোক আসন্তি তাহলে টিকে সেফলি আসন্তু, কাহিঁ না যেতে গরম হচ্ছে না ডিহাইড্রেট হবার সম্ভাবনা বহুত আছে, সেইপাই সকাল আসন্তু নহলে ইভিনিং টাইমে আসন্তু। এই গোটে পার্ক অছি কিন্তু বর্তমান বন্ধ অছি, এই পার্ক আমি জানু কিন্তু কেতবে খোলিব কিন্তু বন্ধ অছি বর্তমান। আর ফ্রেন্ডস এই শিব মন্দির মধ্যে বন্ধ অছি, আই থিঙ্ক এটা নুয়ারে বনা হচ্ছে বোধে, যেপাই কি বর্তমান টাইমে বন্ধ অছি। দেখবা আমি এইটু যা ফ্রেন্ডস, শিবলিঙ্গ বনা হয়েছি পথরকু পুরা সেইটুকু যা। বাকি ফ্রেন্ডস ডেভেলপ করা হচ্ছে এইটাকে, বহুত ভালো ভালো ডেভেলপ করা হচ্ছে। আউ প্রথমে তো এইসব নথিলা, মানে মু আর পুরোনা পুরোনা ভিডিও যাক দেখলি সর্চ করিকি, টোটাল কিছু এমিতি কিছু নথিলা, কিন্তু বর্তমান না বহুত গুলাই ডেভেলপ করা হয়েছে। আর বর্তমান কাম মধ্যে চালিছে, পুরা ডেভেলপ কাম চালিছে, বহুতই ভালো লাগছে দেখিয়া পাই সেই। আর লোক না ভাই প্রবল আসছেন এটি। তো ফ্রেন্ডস আপনার দেখিপার্থে মো পথে কত বড় শিবলিঙ্গ, আউ এটা ফ্রেন্ডস লাস্ট মা বাড়কুমারীর মন্দির, এটা লাস্ট জায়গা যেটাকি আপনার দেখছি, লাস্ট তো নয় ফ্রেন্ডস, আপনার বাড়কুমারী মন্দির পঞ্চবা আগর হি এইটা পড়ব, মানে এই শিবলিঙ্গটি পড়ব। যদি আপনার আসছেন তাহলে ফ্রেন্ডস মা মানে মা বাড়কুমারী মন্দির তাহলে এটি মধ্যে দর্শন করে যাতে। আর ফ্রেন্ডস এটি দেখুন ফ্রেন্ডস, এটি মন্দির অছি, এটি মন্দির এটা নুয়ারে বনা হয়েছে সব, আর এই পার্ক মধ্যে নুয়ারে বনা হয়েছে। আর দেখুন ফ্রেন্ডস সেপটে সব না কাম চালছে, দেখুন সেপট সব কাম চালছে, এটা সব মানে নুয়ারে সব কিছু এটি বনা হচ্ছে, সব ডেভেলপ করা হচ্ছে। আর এটি দেখুন ফ্রেন্ডস এটা সব পাহাড় ফাড় না এটা ভঙ্গা হচ্ছে, মানে এটি সব নুয়ারে কিছু কিছু বনাইব। আর সেপটে দেখুন রেস্ট রুম বনা হয়েছে। আর এইটি গোটে ফ্রেন্ডস সেটি দেখুন গোটে ছোটিয়া বন্ধ টাইপ্র অছে। বাকি ফ্রেন্ডস এত খুশি লাগুছে, মানে এই পাহাড় উপরে না মানে এত গরমে পানি এত রয়েছে, মানে খরা মাসে সেটি বহুত বড় কথা ভাই। তো বহুতই ভাল লাগলা এই প্লেসটা, আপনার মানে ফ্রেন্ডস আসন্তু থরে এই প্লেসকু, আউ মা বাড়কুমারীকে দর্শন করে যাতে। আর ফ্রেন্ডস গোটে কথা কে চাহি, মা বাড়কুমারীক ফটো আপনার উঠাইব পুরা মনা করা হব, তো আপনার দয়া করে সেটি জিদ করতু না, যদি ফটো উঠাইব মনা করবে তাহলে ফ্রেন্ডস ফটো উঠাইবে নি। আউ আমি ফ্রেন্ডস মনা কলে, তো সেইপাই ফ্রেন্ডস যা বি আপনার দেখিছি তাহা জুম করি ফ্রেন্ডস আপনার দেখিছি। তো বর্তমান ফ্রেন্ডস এইটু আমি বাহারু, এবার ফ্রেন্ডস আমি যাবু একচুয়ালি বিচকু যাবু, তো মু ট্রাই করি ফ্রেন্ডস বিচরে ভিডিও বনাইবা, মোবাইলটা মধ্যে মোটর চার্জ নাই, তো ট্রাই করবি বিচরে ভিডিও বনাইবা। আর যদি বিচরে ভিডিও বনাই তাহলে ফ্রেন্ডস মু আপনার আউ গোটে ব্লগরে সে ভিডিওটি দেখাই দেবি। আর ফ্রেন্ডস লাস্ট টাইম পাই দেখি দিও ফ্রেন্ডস মো ব্লগরে মা বাড়কুমারী টেম্পল, দেখুন ফ্রেন্ডস সেই পাহাড়ের সেই টপরে অছি মা বাড়কুমারী টেম্পল, আউ বহুতই বঢ়িয়া লাগুছে ফ্রেন্ডস, বহুতই ইউনিক লাগুছে। আউ যেমতি যেমতি কি ফ্রেন্ডস ইউনিক লাগুছে মা বাড়কুমারীঙ্কর না, সেমিতি ফ্রেন্ডস মানে বহুতই ইউনিক জায়গায় ফ্রেন্ডস এই টেম্পল অছে, সেইপাই হি ফ্রেন্ডস বহুতই ভাল লাগুছে। তো ফ্রেন্ডস আজ ব্লগ এটি এন্ড করা, যদি ব্লগটি ভাল লাগছে লাইক কমেন্ট সেয়ার করতু, চ্যানেল যদি নয় আসছেন সবসক্রাইব করি বেলাইকন দেবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস দেখাবা আউ গোটে ব্লগরে, আজপাই এটি কি, বাই বাই।